এই বন্ধুরা আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো কাতলা মাছের কালিয়া। ঘরের কিছু থাকা জিনিস দিয়ে। দেখুন এখানে আছে ঝুড়ি ভর্তি করা লঙ্কা। তবে এতগুলো লঙ্কা সব দেব না রান্নার মধ্যে। এর মধ্যে দুটো খালি নেবো। দেখুন ভাতের সাথে সেদ্ধ করা আলু আছে, এটাও একটু কেটে নেবো। আর দেখুন কালকের বাঁচিয়ে রাখা একটু পেঁয়াজ, আর ফ্রিজ খুলে দেখি একটাই মাত্র টমেটো আছে। এগুলো দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। দেখুন তেলের মধ্যে একটু আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেবো। কি করা যাবে বলুন দেখিনি, বাড়ির বউ বললে কথা, সমস্ত কিছু বাঁচিয়ে চলতে হবে তো। এবার দেখুন সেই তেলের মধ্যে সমস্ত কিছু টমেটো লঙ্কা পেঁয়াজ একসাথে দিয়ে নুন দিয়ে ভাজা করে নেবো। দেখুন মশলা কষে আসলে তার মধ্যে দেখুন একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো নিয়ে ওটা একটু সামান্য গুলে ওই মশলার সাথে দিয়ে দেবো। এবার দেখুন সমস্ত কিছু কষে গেলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই দেখুন জল দেওয়া হয়ে গেছে। এবার জলটা একটু ফুটে আসলেই তার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন গাইস, এখানে আমার রান্না কমপ্লিট। ধোয়া ধোয়া ওঠা মাছের কালিয়া। দেখুন এখানে ছেলেকেও খাইয়ে নিচ্ছি। ছেলের মনটা খারাপ আজকে, দেখুন মুখটা দেখুন কিরম ভাবে তাকাচ্ছে, কান্না করছিল। বাই বাই গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই